আমরা আমরা এই যে কালো সুন্দর গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এই যে যারা গরুর অনার, আমরা তাদের সাথে কথা বলবো এখন। আমরা এবার পেয়ে যাচ্ছি যারা গরুর অনার, গরুর মালিক। এই যে ভাইকে পেয়ে গেছি। ভাই আপনার নাম? নাজমুল হক। আচ্ছা ভাই, এখানে কতগুলো গরু আছে? 100 এই যে ভাই বলছে প্রায় 100 গরু আছে। ভাই এই গরুগুলো তো আপনারই না? আচ্ছা, এখান থেকে প্রতি মাসে আপনার কেমন ইনকাম হয়? এই যে ভাই বলছে 2 থেকে 2.5 লাখ ইনকাম হয়। সেক্ষেত্রে আপনি যারা বেকার আছে, যারা চাকরির জন্য খুঁজছে, তার জন্য আপনার কি পরামর্শ থাকবে? ইনকাম বেশি, আরো বেশি হয়, কিন্তু গরু তো খাবার দাওয়া লাগে। আচ্ছা, মানে আমরা বলতে চাচ্ছি যারা বেকার আছে, যারা চাকরি খুঁজে বেড়াচ্ছে, তাদের জন্য আপনার কোনো পরামর্শ আছে কিনা? তারা গরু পুষলে লাভবান হবে। হ্যাঁ, এই যে ভাই বলছে যারা হচ্ছে বেকার আছে, বেকার যুবক, তারা চাকরির জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা যদি এই ভাইয়ের মতো গরু পুষে, এই ভাই বলছে এই গরু থেকে প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম হয়। তাহলে আমরা যারা চাকরির পেছনে ঘুরছি, তারা চাকরির পেছনে না ঘুরে এরকম ভাইয়ের মতো উদ্যোক্তা হয়, তাহলে তারা গরু পুষে অনেক লাভবান হবে। এবং দেখা যাচ্ছে একটা আর্মির বেতন প্রায় 15 থেকে 20 হাজার। আমি তর্কের জন্য বলছি না, জাস্ট বোঝানোর জন্য বলছি। সেই থেকে যদি এরকম একটা ভাইয়ের মতো গরু পুষে, তাহলে সেক্ষেত্রে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা ইনকাম, মানে অনেক টাকা। এবং এই ভাই কিন্তু ওদের মতো 2-4 জনের কর্ম দিতে পারবে। তাহলে আমার মনে হয় এরকম উদ্যোক্তা হয় ভালো। কি বলেন ভাই? যে এটি ঠিক কথা। এই যে এরকম উদ্যোক্তা হয় ভালো, ভাইও বলছে। তো ভাই, যে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটার আনুমানিক দাম কেমন আসবে? 75,000 মতো। এই যে ভাই বলছে 75,000 টাকা। এই গরু কিন্তু হাটে সচরাচর এর সাথে অনেক বেশি দাম হয়। তারপরেও ভাইরা এই গরু দাম একটু কম পায়। আপনারা চাইলেও কিন্তু এদের থেকে ব্যবসাও করতে পারেন। এরকম যারা আছেন তারা চাইলে এদের থেকে ব্যবসা করলে লাভজনক ব্যবসা করতে পারবেন এবং অনেক বেনিফিট পাবেন। যারা বেকার যুবক আছে তাদের প্রতি আমার 2টা পরামর্শ ভাইয়ের কথা অনুযায়ী। চাইলে আপনারা গরু পুষতেও পারেন, আবার চাইলে এরকম ধরনের গরু কিনে আপনারা ব্যবসাও করতে পারেন। তাহলে তাদের অনেক বেনিফিট হবে। যাদের টাকা পয়সা কম, হয়তো অনেক বলবেন আমার টাকা পয়সা নাই, তারা 2-1টা গরু শুরু করবেন এবং আস্তে আস্তে কিন্তু অনেক বেনিফিট হবে। এই ভাইয়ের কিন্তু প্রাথমিক অবস্থায় 2-1টাই গরু ছিল, পরবর্তী আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পেয়ে এতগুলো গরু হয়েছে এবং সে অনেক স্বাবলম্বী এখন। তো আপনারাও চাইলে এরকম গরু পুষে অনেক স্বাবলম্বী হতে পারেন। তো আমার মনে হয় এই যে যারা দেশের জন্য কিছু করতে চান, তারা 10 লাখ 20 লাখ টাকা ঘুষ না দিয়ে এভাবে তারা গরু পুষলে অনেক কিছু লাভ হবেন। কেন বলি, যারা গরু ঘুষ দিয়ে চাকরি নেয় তারা কিন্তু আবার ঘুষ খায়, তাহলে দেশের জন্য অধঃপতন হয়। তাই আমরা চাই এরকম নিজে উদ্যোক্তা হয়, নিজে ব্যবসা করে কিছুটা করার জন্য। আমার চ্যানেল যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইবার এবং লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।